অনাথ শিশুদের সততা তাদের জীবনের অভিজ্ঞতা, সংগ্রাম এবং মানবিক মূল্যবোধের প্রতিফলন। যেসব শিশু পরিবারের স্নেহ নিরাপত্তা থেকে বঞ্চিত, তারা প্রায় কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। তবুও অনেক অনাথ শিশু তাদের সততা, নিষ্ঠা এবং নৈতিক দৃঢ়তা দিয়ে অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। অনেক অনাথ শিশু কঠিন পরিস্থিতিতে থাকা সত্ত্বেও মিথ্যা বা প্রতারণার পথে যায় না। তাদের জীবন সংগ্রাম তাদের সত্যিকার মূল্য বোঝায়। নিজেরা দুঃখ পেলেও অনেক অনাথ শিশু অন্যের সাহায্যের জন্য এগিয়ে আসে। অনাথ শিশুদের সততা সংগ্রামের সম্মান জানিয়ে তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।